এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আই হোপ তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে ছোলার ডাল দিয়ে এঁচোড় চিংড়ির রেসিপি শেয়ার করব। আই হোপ তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো, উইদাউট এনি ফার্দার অ্যাডু, লেটস গেট স্টার্ট দ্য ভিডিও। এখানে আমরা 150 গ্রাম ছোলার ডাল আর দুটো বড় সাইজের আলু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। মানে ছোলার ডাল এবং আলু দুটোই ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, তারপর জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে আমরা নিয়েছি 100 গ্রামের মতন চিংড়ি, আর সেটাকে আমরা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তোমরা নিজেদের আন্দাজ অনুযায়ী চিংড়িটা বেশি বা কম নিতে পারো। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর হলুদ আর নুন ভালোভাবে মাখিয়ে নেব। আমরা ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 1 টেবিল স্পুন মতন মাস্টার্ড অয়েল। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দেব নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। এবার আমরা মাছটা একটু ভেজে নেব। এখানে আমরা মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমরা মাছগুলো তুলে নেব। এখানে আমরা 500 গ্রাম পরিমাণে এঁচোড় ভালো করে পরিষ্কার করে কেটে নিয়ে ধুয়ে তারপর এটা নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আমরা ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল স্পুন মতন মাস্টার্ড অয়েল। এরপর আমরা ওর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এখন আমরা আলুগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এখানে আমাদের আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমরা এগুলো তুলে নেব। এবার আমরা ওর মধ্যে 1 টেবিল স্পুন মতন আরেকটু তেল অ্যাড করে দিয়েছিলাম, মাস্টার্ড অয়েলই অ্যাড করেছিলাম। তারপর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে মতন তেজপাতা, দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা আর অল্প একটুখানি জিরে। তারপর ফোড়নটা একটুখানি আমরা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটা আমরা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে যাওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। তারপর টমেটোটা আমরা একটু ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন। তারপর টমেটোটা আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে যাওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন আদা রসুন বাটা। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর সমস্ত মশলা একটু কষিয়ে নেব। এখন আমরা এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করব আর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি 5টা চেরা কাঁচা লঙ্কা। তারপর সমস্ত কিছু একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা এঁচোড়। এরপর আমরা সমস্ত কিছু খুব ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে নেব। সমস্ত কিছু ভালো করে নাড়ানো চাড়ানো হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলার ডাল। এরপর সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে ভেজে রাখা আলু। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিচ্ছি 1 টিস্পুন চিনি। এখন আমরা এটা ঢাকা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট কুক করে নেব। আমরা 5 মিনিট পর ব্যাক করে গেছি আর তরকারিটা কিন্তু অলমোস্ট রেডি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি আর দিয়ে দিচ্ছি গরম মশলা। এটা কিন্তু ঘি আর গরম মশলা ছাড়া একদম অসম্পূর্ণ, তো ডেফিনেটলি কেউ ঘি গরম মশলাটা স্কিপ করো না। তো আজকের ভিডিওটা ব্যাস এতটুকুনি। ইফ ইউ লাইক দিস রেসিপি, প্লিজ ডু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল অ্যান্ড প্রেস দ্য বেল আইকন টু গেট মোর আপডেট। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ ফলো করে দাও, আর যারা এখনও আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে জয়েন করনি তারা তাড়াতাড়ি যাও আর জয়েন করে নাও। আমি ডিসক্রিপশানে দুটো লিঙ্কই দিয়ে দেবো, চেক আউট করে নিও। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ইট হেলদি অ্যান্ড স্টে হেলদি। সি ইউ সুন। বাই বাই।